আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইওন পাকিস্তান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে মালামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং নতুনত্ব একটি কালার, একটি সিলিং ফ্যান ব্লু কালার। সেই সবার একটি সহজের একটি কালার এবং সবার রিকোয়েস্টের কালার উল্লেখ ব্লু কালার। সেই ব্লু কালারের 4 পাখা কোনিয়ন সিলিং ফ্যান এবং অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 4 পাখা এবং 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এবং কাঠ সহকারে সেই কোনিয়ন ব্র্যান্ডের 4 পাখা আর ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেব। দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 017733117640, 777198584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, প্রতিটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো সেই বিখ্যাত ব্র্যান্ড এবং বিখ্যাত কোম্পানি কোনিয়ন ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব একটি সিলিং ফ্যান এবং 2023 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং বাতাস এবং টেকসই এবং গ্যারান্টি সব কিছু এক ফ্যানের ভিতরে পাবেন, একদম সব কিছু একেবারে। দেখেন, এটা 7 বছরের, একদম 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম 7 বছর যে কোনো সমস্যা 7 বছরের ভিতরে একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 7 বছর। দর্শক, ম্যাক্সিমাম সিলিং ফ্যানে থাকে কিন্তু 1 বছর 2 বছর, একদম 7 বছরের গ্যারান্টি সহকারে, 7 বছরের গ্যারান্টি সহকারে। দর্শক, 7 বছর এই দেন গ্যারান্টি কার্ড। দর্শক, এই দেন গ্যারান্টি কার্ড, একদম 7 বছরের গ্যারান্টি কার্ড সহকারে। প্রতিটি ফ্যানের সাথে একটা করে গ্যারান্টি কার্ড থাকবো 7 বছর। এবং দর্শক, এর ভিতরে আপনার 4টা কালার হয়, 4টা কালার, যেটা ভালো তো সেটা নিতে পারবেন। এটা লাগে প্রথম কালারটা লাগে আপনার ব্লু কালার, সবার একদম চয়েসের কালার এবং কি সবার রিকোয়েস্টের কালার ব্লু কালার। তারপর আছে আপনার অফ হোয়াইট কালার, দেখেন ক্রিম কালার, অফ হোয়াইট, তারপর আছে অফ হোয়াইট কালার, তারপরে আপনার কালার আরও কালার আছে কিন্তু 4টা কালার, মোট 4টা কালার। এই দেখেন অফ হোয়াইট, ব্লু, মেরুন, এই দেখেন মেরুন কালার, এই যে মেরুন কালার, তারপর আছে ব্ল্যাক কালার, মোট 4টা কালার। দর্শক, যেটা ভালো দর্শক সেটা নিতে পারবেন। অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব। দেখেন সব কিছু লেখা আছে, দেখেন আরপিএমটা পর্যন্ত লেখা আছে, কত ওয়াটে চলবে, সম্পূর্ণ এবং 100% কপারের তৈরি। এই দেখেন, এটা লেখা আরপিএম কত, দেখেন আপনার আরপিএম হলে কি আপনার 305 আরপিএম এবং 1400 মিলিমিটার, মানে সর্বোচ্চ বড় সাইজ 1400 মিলিমিটার, মানে 56 ইঞ্চি সাইজের একটি 4 পাখা ডিজাইন ছিলাম। 56 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজের একটি সিলিং ফ্যান এবং অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের এবং প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে। দেখেন, এই দেখেন এটা ব্লু কালার, ব্লুর সাথে কিন্তু অফ হোয়াইটের একটা শেড দেওয়া আছে, অফ হোয়াইট। এই দেখেন পিছনে কিন্তু অফ হোয়াইট, র্যাকটা কিন্তু আপনার অফ হোয়াইট এবং পিছনে কিন্তু এটা হলো ব্লু অফ হোয়াইট কালার এবং পাখার কালারটা এবং কি সামনের কালারটা কিন্তু আপনার ব্লু কালার। দেখতে খুবই ভারী চমৎকার এবং আনকমন, একদম নতুনত্ব লাগবে। দর্শক, এই দেখেন কোনিয়ন ম্যাডাম খোদাইকৃতভাবে লেখা আছে, দেখেন কোনিয়ন খোদাইকৃতভাবে কোনিয়ন লেখা আছে, এই দেখেন, এবং তাদের বারকোডও দেওয়া আছে, সব কিছু লেখা আছে। দেখে আরপিএম কত, ওয়াটও মাত্র একদম এনার্জি সেভ কিন্তু দর্শক, একদম এনার্জি সেভ। ওয়াট মাত্র 75 ওয়াট, মাত্র 75 ওয়াটে চলবে কিন্তু এটা। ম্যাক্সিমাম সিলিং ফ্যানে কিন্তু ভালো সিলিং ফ্যানে মানে যখন থাকে আপনার 80 থেকে 90, এটা লেগে 75 ওয়াট, কিন্তু এটার এনার্জি সেভ এবং কি 100% কপারের তৈরি, 100% কপারের তৈরি এবং ডাবল বেয়ারিংয়ে তৈরি। এবং কি দেখেন পাখার স্টাইল, দেখেন পাখার স্টাইল কিন্তু একদম নাইফ স্টাইল, দেখেন খুবই সুন্দর বাঁকায়, দেখেন এরকম বাঁকা থাকবে। ম্যাক্সিমাম সিলিং ফ্যানের পাখাগুলো থাকে সোজা থাকে, কিন্তু এগুলো বাঁকা স্টাইল। দেখেন পাখা লাগাইছি, এই জায়গায় লাগাইছি, দেখেন এই দেখেন পাখাটা গেছে এদিকে গেছি গা, পাখাটা থাকবো কিন্তু সোজা ইস্যু থাকবে, এটা কিন্তু গেছি গা ডাইনে গেছি গা। দর্শক, দেখেন ডাইনে গেছি এটা, এটা কিন্তু থাকবে এদিকে, ডাইনে
মানে অন্যরকম একটি স্টাইলের একটি সিলিং ফ্যান দর্শক, পাকিস্তান অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ড, এগুলো কোম্পানির কিন্তু ইন্ডিয়ান কোম্পানি এবং আমাদের দেশের লোক তাদের ফ্যাক্টরি, দেশের ফ্যাক্টরি, সেই জন্য আপনার 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম কাঠ সহকারে। 7 বছর, যে কোনো সমস্যা, জইলা যাক, পুইরা যাক এবং শব্দ করব, যে কোনো সমস্যা একদম 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা। এবং দর্শক সর্বোচ্চ বড় কথা, এই যে পিনটা দেখেন, এটা ডোকু পিন করে দেখেন, ডোকু পিন, যা আপনার কালার ডিসকালার হবে না, কালার ডিসকালার এবং পাখাটা কিন্তু সব 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না, জং ধরবে না এবং মরিচও পড়বে না, 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, এবং যে কালার ডিসকালার হবে না, কিন্তু ডোকু পিন করে দর্শক। দর্শক যারা ভালো মানের যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই কোনিয়ন ব্র্যান্ডের এই 4 পাকা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়, এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কাঠ সহকারে, 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কাঠ সহকারে, এবং অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে, প্রাইস রাখবো অনলি 4350 টাকা, মাত্র 4350 টাকায় পাবেন অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমরা বলি, এটা কিন্তু 4টা কালার আছে, 4টা কালার, একটা হলো ব্লু কালার, অফ হোয়াইট কালার, মেরুন কালার এবং কি ব্ল্যাক কালার, মোট 4টা কালার আছে। দর্শক যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক্স শপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামনাইশ্বর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 017771985840, 017733111764। এদিকে আরও 2টা নাম্বার আছে দর্শক, যেটা ভালো সেটাই কল দিতে পারবেন, এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, এবং আমাদের কাছে পাবেন এবং বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের পাকিস্তানি সিলিং ফ্যান, দেখেন পাকিস্তানি বাহারি রকমের বাহারি ডিজাইনের সিলিং ফ্যান, এবং কি লাইটিং ফ্যান এবং ইলেকট্রিক চুলা সব ধরনের, এবং চার্জার ফ্যান, এই গরমে চার্জার ফ্যান অর্থাৎ পুরো সব কিছু পুরো প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, রাইস কুকার থেকে শুরু করে সব কিছু পাবেন, ইলেকট্রিক প্রোডাক্ট এবং ব্লেন্ডার যা আছে আপনার, যা এভরিথিং সব পাবেন আমাদের কাছে। দর্শক বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।